আপনি কোমরের ব্যথা নিয়ে আমার কাছে এসেছেন। আপনার কোমরের ব্যথাটা কত দিনের? আমার এটা নভেম্বর থেকে পড়েছিল। গত নভেম্বর থেকে পড়েছিলাম মানে পড়ে গেছিলেন বলছেন? হ্যাঁ। কিভাবে পড়ে গেছিলেন? সিঁড়ি থেকে পড়ে গেছিলেন, দিয়ে তারপরে ইউ ফেল অন ইওর বাটক যেটাকে বলা হয়, দিয়ে তারপরে কোমরের এখন থেকে ব্যথা শুরু হয়। আপনি যেন কোথায় থাকেন? জামশেদপুর। আচ্ছা, আপনি যেদিন প্রথম কনসালটেশনে আমার কাছে আসেন সেদিন কোমরে ব্যথা 10-এ কত ছিল? 9 মতন ছিল, তো 90%। কোথায় এক্স্যাক্টলি ব্যথা ছিল? এখানে দাঁড়ান তো, ওদিকে তাকান, এই ব্যথাটা কোথায় ছিল? এই জায়গাটায়। সো দর্শক বন্ধুরা, দিস ইজ বেসিক্যালি কল্ড স্যাক্রোইলিয়াক জয়েন্ট। তো ওনার সেই জন্য ডান দিকে রাইট এসআইজে ডিসফাংশন হয়েছে। সামনের মাঝখানের জায়গাটাকে L5S1 জাংশন বলা হয়, আর এদিকে একটা লেফট এসআইজে। তার মানে 3টে পয়েন্ট। এই ত্রিশূলের যে 3টে পয়েন্ট, ডান পয়েন্টেই ওনার ব্যথাটা। বিকজ আমার বিশ্বাস যে ওনার একটা আপস্লিপ হয়েছে, যে ইনমিনেট বোনটা আছে পেলভিসের, সেটা হয়তো বসা পড়ে যাওয়ার সময় বসে এই দিকটা উঠে গেছে। তো আমরা একবার এক্সরে দেখে নেব যে আসলেই আমার যে হাইপোথেসিস আছে অফ রাইট এসআইজি ডিসফাংশন সেটা হচ্ছে কিনা। তো আমরা এখন এই মায়ের দেখতে পাচ্ছি পেলভিস স্ট্রাকচার। আপনারা যদি কেয়ারফুলি নোট করেন, ওনার ডান দিকের যে ইলিয়াক ক্রেস্ট আর বাঁ দিকের যে ইলিয়াক ক্রেস্ট, রাদার দ্যান বিং আপ, ইট ইজ অ্যাকচুয়ালি ডাউন। If I put a line like this, এখানে এরকম একটা যদি লাইন, আমি লাইনটা পুট করছি, আপনি দেখুন বাঁ দিকেরটা উঠেছে, তো বাঁ দিকের ইনমিনেট বোনটা নামাতে হবে। That is what today we will be treating her left side actually in terms of chiropractic and osteopathic concepts. দেখতে থাকুন। লুজ নে মা, লুজ, উপরে দেখা। ওকে, রেডি? ওদিকে ঘুরে। ছোট আছে এটা, লেফট লেগটা, এই দেখুন মোটামুটি হাফ থাম। ইটস কল্ড ফাংশনাল শর্টেনিং অফ লেগ ডিসক্রিপেন্সি। তো দেখি আমরা ওনাকে ডিস্ট্রাকশন দিয়ে এটা ইকুয়ালাইজ হচ্ছে কিনা। লুজ, লুজ, সেম, রিল্যাক্স, হাত ধরে রাখো। Loose, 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 loose. Wow. All right. ঠিক আছে, উল্টো এসো। I use this flat hammer technique to release and loosen up tight musculature. তাতে কি হয়, যে স্প্যাজমটা থাকে, যে ক্র্যাম্পিং নেচারটা থাকে, টাইটনেসটা থাকে, শক্ত ভাব থাকে, সেটা আস্তে আস্তে নরম হয়ে যায় বা কমে যায়। তাহলে কি হয়, যখন আমি রিসেট করছি, রিঅ্যালাইন করছি, তখন ওই টেনশনটা থাকে না, ওই ব্যথার ভাবটা থাকে না। তাই সেই ব্যথা ভাবটা অনেকটা কমে যায় আর আরাম বোধ হয়। Currently, what we are trying to achieve is SI joint stabilization. করে stabilization, এটা realignment হচ্ছে। এবারে মা উপর নিচ, হাঁটুটা ভাঁজ করে, পাটা উপর নিচ। স্লো। মারে লুজ, লুজ, লাস্ট লুজ। ইউজুয়ালি কি হয়, যখন কোমরে ব্যথা থাকে, সামনের দিকে ঝুঁকলে আমাদের কোমরে ব্যথা হয়। সিমিলারলি ওরও সেই জিনিসটা হচ্ছিল, ডান দিকের ওই কোমরের ব্যথাটা। তো আমরা দেখে নিই ওনাকে দুবার ঝুঁকিয়ে, যে ওনার ওই প্রবলেমটা যেটা পারসিস্ট করছিল সেটা আছে কিনা। হাঁটু সোজা রেখে পা টাচ করে দুবার, এক, and second time, দুই। অলরাইট, টেল মি। অনেকটা কমে গেছে। কমে গেছে, আর সেরকম কিছু নেই বা বোঝা যাচ্ছে না? হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে।
হচ্ছে। অল গুড আর কি। আচ্ছা ফ্যান্টাস্টিক। আগে যেই জিনিসটা হতো ওইখানটাকে কি ধরে রাখার মতন ব্যথা ছিল, ক্র্যাম্পিং টাইপ অফ, ধরে টাইট একদম বসে বসে থাকলে ওই জিনিসটা আরো বেড়ে যেত? হ্যাঁ, আর তারপর রোটেট হলে পর ব্যথা হতো, সেই রোটেশনটার সময় এখন আর সেই ব্যথাটা হচ্ছে না। ওয়ান্ডারফুল, ফ্যান্টাস্টিক। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আনটিল নেক্সট টাইম, stay fit, stay healthy.